শেষ দেখা, সেই রাতটা আজও ভেতরটাকে কাঁপিয়ে দেয়। যখন প্রথম দেখা হয়েছিল তখন বুঝিনি এ মানুষটাই একদিন আমার সবচেয়ে বড় আফসোস হয়ে যাবে। সন্ধ্যাবেলা ছিল, হালকা বৃষ্টি। সে ভিজা চুলে দাঁড়িয়েছিল একটা গলির মোড়ে। আমি ছাতা এগিয়ে দিয়েছিলাম। আর সেই দিন থেকেই শুরু হয়েছিল আমাদের গল্প। ধীরে ধীরে বন্ধুত্ব, তারপর ভালোবাসা। কত রাত জেগে কথা বলা, কত রাগ অনুরাগ, সেই চোখের চাহনি, সেই অভিমানী মুখ, সবকিছু এখনো স্পষ্ট। কিন্তু সময় একদিন সবকিছু বদলে দেয়। আমরা বদলাই না, কিন্তু পরিস্থিতি আমাদের বদলে দেয়। তাকে আমি সময় দিতে পারিনি। নিজেকে গুছিয়ে নিতে গিয়েই তাকে হারিয়ে ফেলেছিলাম। একদিন সে বলল, তুই ভালো থাকিস, আমি চলে যাচ্ছি। আমি ভেবেছিলাম রাগ করে বলেছে, যেমন আগেও বলতো। কিন্তু না, সে সত্যিই চলে গিয়েছিল। তারপর থেকে অনেক বছর কেটে গেছে। চেষ্টা করেছি নিজেকে ব্যস্ত রাখার, চেষ্টা করেছি ভুলে যেতে। কিন্তু এক রাতে হঠাৎ রাস্তার ধারে দেখা হয়ে গেল তার সঙ্গে। শেষ দেখা, সেই রাত। সে সাদা শাড়ি পরেছিল, চোখে ছিল পুরনো চেনা সেই শান্তি। কিন্তু পাশে দাঁড়িয়েছিল একজন পুরুষ, হয়তো তার স্বামী। সে আমার দিকে একবার তাকিয়েছিল, চোখে কোনো অভিযোগ ছিল না, একটা হালকা হাসি ছিল। আমি কিছু বলতে পারিনি। গলা শুকিয়ে গিয়েছিল, হৃৎপিণ্ড যেন মুখের ভেতর উঠে এসেছিল। চাইলে হয়তো ডেকে বলতে পারতাম, আমি আজও তোকে ভালোবাসি। কিন্তু না, কিছু ভালোবাসা থাকে শুধু নিজের ভেতরে পুষে রাখার জন্য। সেই রাতটা জীবনের সবচেয়ে নিঃশব্দ রাত ছিল। তাকে হারিয়ে ফেলার না, নিজেকে হারিয়ে ফেলার অনুভব ছিল সেটা। আজও ঘুম ভেঙে গেলে রাতে নীরবতায় তার সেই হালকা হাসিটা মনে পড়ে যায়। শেষ দেখা, সেই রাত, আর সেই চুপচাপ বিদায়। কখনো ভাবিস না আমি কেমন আছি। ভালো থাকিস, যেখানেই থাকিস। এই মন থেকে তোর নামটা কোনোদিনও মুছবে।